আবার এসো লিখেছেন কানাই সিংহ। হে বাংলা বর্ণ স্রষ্টা, আমার পাওয়া প্রথম বইতে তোমাকে আমার চেনা, তারই সাথে তোমার সৃষ্টি বাংলা বর্ণ জানা। কর খল ঘট জল তোমার ছন্দে পড়া, স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণের নানান শব্দ গড়া। জল পড়ে পাতা নড়ে তোমার বইতে শেখা, চোখ মিলতে ধরার মাঝে এই নৃত্য নাট্য দেখা। জানো কি তুমি পণ্ডিত মশাই, গোপালের এখন অনেক বই, সারাদিন আর খেলা করার রাখাল বালক নেই। রাম কই আর হাসে না তো আগের মতো করে, নবীনটা কিন্তু বসে থাকে, কেউ আসে না ঘরে। দৌড়াদৌড়ে আর ঝগড়া করার সাথী খুব কমেছে, ঈশান আর কৈলাস এখন পড়া বলতে শিখেছে। গিরিশ রোজ স্কুলে আসে বাবা মায়ের চাপে, গোপালটা আর সুবোধ নেই তাই কেউ ভালোবাসে না তাকে। কুবাক্য এখন সবাই বলে, না বলাটা দোষ, সদা সত্য কথা বলতে গেলে পরে হয় আফসোস। নিত্য পড়া নিত্য অভ্যাস খুব কি এখন চলে, পিতামাতার অবাধ্য ছেলে সব লোকে তাই বলে। শ্রম বিমুখ হয়েছে সমাজ অলসতার ফলে, দ্রব্যে কেউ দেয় না হাত, চুরি এখন ইন্টারনেটের জালে। কাউকে কেউ করে না দয়া, যেন এটা অচল, দয়ার হৃদয় নিয়ে এসো করতে সমাজ সচল। গুণীর সাগর করুণা সাগর প্রেমের সাগর তুমি, তোমার নামে মুগ্ধ মানুষ শুদ্ধ ভারত ভূমি। নারী হোক আরো স্বাধীন বঞ্চিতরা পাক আলো, অশিক্ষার মেঘ দূর করে জ্ঞানীর শিখা জালো। আবার এসো আদি কবি সবারে করে প্রিয়, দয়ার সাগরে বিদ্যাসাগর প্রণাম আমার নিয়। নমস্কার।